আপনিও কি কখনো ভেবেছেন আমাদের হিচকি কেন আসে? আমাদের তো ছোটবেলায় বলা হয়েছে যখন কেউ আমাদেরকে মনে করে তখন আমাদের হিচকি আসে। তবে সত্যিকার কারণটা কি সেটা আমি বলছি। আমাদের ফুসফুসের নিচে এবং পেটের উপর ডায়াফ্রাম নামের একটা মাংসপেশি রয়েছে, আর আমরা শ্বাস গ্রহণের সময় এই ডায়াফ্রাম উপর নিচে হয়ে থাকে, যার কারণে ফুসফুস হাওয়া প্রবেশ করানোর জায়গা পায়। তবে আমরা যখন অনেক দ্রুত খাবার খাই অথবা অনেক বেশি খাবার খাই তখন আমাদের পেট ফুলে যায়, আর পেট ফুলে যাওয়ার কারণে ডায়াফ্রাম উপর নিচ হবার জন্য জায়গা পায় না, যার ফলে এটি অন্যরকম ভাবে কাজ করা শুরু করে দেয়। এতে ফুসফুসও ভালোভাবে কাজ করতে পারে না, আর তখন গলায় থাকা মাংসপেশি যেটার মাধ্যমে আমরা শ্বাস গ্রহণ করি এবং নিঃশ্বাস ছাড়ি সেটা ভালোভাবে কাজ করতে পারে না, যার কারণেই মূলত আমাদের হিচকি আসে।